গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেঙ্গলি ব্লগার সৃজায়ান্তি। আর চুলটা আমি এইভাবে একটা হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে নিয়েছি, কারণ চুলগুলো সব মুখে পড়ছে আর বিরক্তিকর লাগছে গরমে। তো বাজে এখন 11:30। তো সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। তো সকালে বানিয়েছিলাম ঘুগনি। তো ঘুগনি আর পাউরুটি খেতে অনেক দিন ভালো ইচ্ছে করছিল, তো ওই জন্য তাই বানিয়েছিলাম। আর আমার অবস্থা এত খারাপ, ক্যামেরাতে নিজের দিকে নিজেই তাকাতে আর ইচ্ছে করছে না। এত গরম, এত গরম, একটা যেন গুমোট একটা ভ্যাপসা গরম। তো এই যা। আর এখানে ঘরে একটু টুকটাক চেঞ্জ করেছি। এখানে সাইড টেবিলটা এখানে রেখেছি, কারণ ফ্লাওয়ার ভাসটা ওইখানে খালি রাখার জায়গা হয় না, তাই এখানে রেখেছি। আর ড্রেসিং টেবিলটা এই খাটের পাশে চেঞ্জ করে নিয়েছি। তো এতে সুবিধা হয়, রাত্রিরে ওষুধ টষুধ খেতে গেলে মানে খাটের থেকেই হাতে পেয়ে যাই। এই হচ্ছে। আর মাসি এসছে, মাসি এখানে ঘর পোছাপুছি করছে। আর তমগ্ন একটুখানি বাজারে গেছে। আর এখানে আমি রান্নাবান্না স্টার্ট। তো দেখো এখানে ঘুগনি, এটা এক্সট্রা ঘুগনি বেশি রয়ে গেছিলো, ওই জন্য আলাদা করে রেখেছি। আর প্রেশারে হচ্ছে শ্রেয়াংশের চিকেনটা। এখানে গাজর, বিন, আলু আছে, পেঁয়াজ আছে, আদা, রসুন। আর চিকেনটা যে চিলি চিকেন যে ম্যারিনেট করেছিলাম, খানিকটা ভেজে তুলে রেখেছি। আর বাকিটা কড়াইয়ে ভাজছি, আস্তে আস্তে স্লো প্রসেসে ভাজতে হয়। আর এখানে শ্রেয়াংশ এসছে, ওর বাবার সাথে ঝগড়া হচ্ছে, দেখো। তো যাই হোক, ওর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে বলে তাই নিয়ে চেঁচামেচি করছিল। আর এখানে দেখো চিলি চিকেনে পেঁয়াজটা মাসি ভুল করে লম্বা লম্বা কেটে দিয়েছে। তো কি করব অতটা পেঁয়াজ, তো ওইভাবেই আমি করে নিলাম আজকে। তো এখানে ফ্রাইড রাইসে একটি চিকেন দেবো, তো মিক্স ফ্রাইড রাইস করার ইচ্ছে ছিল, কিন্তু তমগ্ন চিংড়ি মাছ খুব একটা ভালো পাইনি বাজারে, ওই জন্য চিংড়ি মাছ আনতে পারিনি। তো ভাবলাম চিকেন আর ডিম দিয়েই করে নিই। তো ফ্রাইড রাইসে যে চিকেনটা দেবো, সেই চিকেনগুলো সলিড পিস লাগবে, তো বেছে বেছে তুলে রাখছি। আর বাকিটা এখানে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম এইসব দিয়ে চিকেনটাকে ভালো করে আমি টস করে নেব। তারপরে একে একে সয়া সস, ভিনিগার, তারপরে রেড চিলি সস, একটু চিনি, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ভালো করে মিক্স করে আমি চিলি চিকেনটা বানিয়ে নেবো। আর ওখানে হচ্ছে চিকেন স্টু শ্রেয়াংশের, আর ঘুগনিটা রাখা আছে। ঘুগনিটা ঠান্ডা হলে ফ্রিজে তুলবো। আর এমনি সয়া সসের থেকে ডার্ক সয়া সসটা দিলে টেস্টটা বেশি হয় আর কালারটাও খুব ভালো আসে। আর রেড চিলি সসটাও কিন্তু দিলে টেস্টটা একদম অন্যরকম পাল্টে যায়। অথবা অনেকে ওয়েস্টার সস দেয়, ওয়েস্টার সস দিলেও একটা অথেন্টিক চাইনিজ একটা ফ্লেভার আসে। তো আপাতত আমার কাছে ওয়েস্টার সস নেই, তাই জন্য আমি দিইনি। তো এখানে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর বাড়িতে হয়ে গেছে আমার কর্নফ্লাওয়ার শেষ, অল্প একটু কর্নফ্লাওয়ার ছিল, তো তার সাথে কি করব, একটুখানি ময়দা গুলে দিয়ে দিয়েছি। তো পরে দেখলাম যে ভালোই হয়েছে, খারাপ খুব একটা হয়নি। তো এইভাবেই চিলি চিকেনটা করা হয়ে গেছে। আর বাজার থেকে তমগ্ন ইলিশ মাছ নিয়ে এসছে, তো বললো ইলিশ মাছ ভাজা করতে। তো একটুখানি ফ্রাইড রাইসের থেকে যে ভাতটা করেছিলাম তার থেকে একটু সাদা ভাত তুলে রেখেছিলাম, তো সেইটা দিয়ে আমরা ইলিশ মাছ ভাজার তেল দিয়ে খেয়েছি। আর এটা হচ্ছে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। তো বাজে এখন বেলা 1:30 বাজে। তো দেখে বুঝতেই পারছো আমার চান হয়ে গেছে, এই সবে চান করে আসলাম। আর শ্যাম্পু করলাম, আজকে ভেবেছিলাম করবো না, তারপর করেই নিলাম, কারণ তেল মাখিনি, তো সেই জন্য। আর ওইদিকে বাপ আর ছেলে এখনও খেলছে, এখনও কেউ ছানানো যায়নি, কিচ্ছু না। তো এই যা। আর এই এখন পুজো হয়নি, পুজো করব, পুজো করে খাওয়া দাওয়া করব আর কি। আর এইভাবেই সানডে কাটবে আজকে।
আর বিছানাটা একটুখানি টান টান করবো, সব লাফালাফি করে বিছানা কুচকে গেছে এই। আর মেঘলা করে এসছে, কিন্তু বৃষ্টির কোনো মানে ব্যাপার দেখছি না, কারণ মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না। হয়তো বিকেলে যখন বেরোবো তখন বৃষ্টি পড়বে, এই যা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের সাথে আবার আরেকটা নতুন ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।